হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু সাজ ব্লগ। এই মেঘলা বিকেল সাথে ঝিরিঝিরি বৃষ্টিতে ঘরে বসে না থেকে চলুন উপভোগ করা যাক হাতিরঝিলের স্নিগ্ধতাকে। আজ বুধবার ১৩ই মে, ইংরেজি ২০২০, ৩০শে বৈশাখ, বাংলা ১৪২৭। যারা সবুজ ভালোবাসেন, সাথে প্রকৃতির স্নিগ্ধতা, তাদের জন্য বৃষ্টির দিনে হাতিরঝিলের বিকল্প নাই। আপনি চাইলে পায়ে হেঁটে একটা ছোট্ট ছাতা নিয়ে এই প্রকৃতির স্নিগ্ধতা উপভোগ করতে পারেন। কোনো এক বৃষ্টি ধোয়া দিনে আপনি যদি হাতিরঝিলে হাঁটতে যান, তাহলে দেখবেন প্রকৃতি কি দারুণ সুন্দর। তবে মাথায় রাখতে হবে, ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই এই আঁকাবাঁকা পথটিই হবে আপনার গন্তব্য। যদি কোনো মুখর বাদল দিনে সেখানে আপনি উপস্থিত হন, তাহলে বিড়ম্বনায় পড়তে হবে। হালকা বৃষ্টিতে ছাতা মাথায় ঘুরে আসুন, দেখে আসুন জলের সাথে সবুজের সমারোহ। মন ভালো হবেই। তো চলুন দেরি না করে ঘুরে দেখা যাক। আকাশে সাজানো মেঘ আর স্নিগ্ধ পরিবেশ, বৃষ্টির পুরো দমে পূর্বাভাস। রিকশায় চড়ে ঘুরলেও মন্দ হতো না, কিন্তু কিছু করার নাই, হাতিরঝিলে রিকশার চলাচলে বারণ রয়েছে। ভাওয়ালের রাজার স্টেটের হাতিরঝিল সহ তেজগাঁও এলাকায় অনেক ভূসম্পত্তি ছিল। স্টেটের হাতির পাল এখানকার ঝিলে গোসল করতে বা পানি খেতে বিচরণ করত। এর জন্যই কালের পরিক্রমায় এর নাম হয়েছে হাতিরঝিল। আয়তনে ৩০২ একর এই প্রকল্পটি উদ্বোধন ও জনসাধারণের জন্য উন্মুক্ত হয় ২০১৩ সালের জানুয়ারিতে। হাতিরঝিল প্রকল্পটি বাস্তবায়ন ও তদারকি করেছে বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্কার্স অর্গানাইজেশন SWO। এই প্রকল্পের অন্যতম মূল লক্ষ্য ছিল বৃষ্টির পানি সংরক্ষণ, জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন ও সৌন্দর্য বর্ধন। রাজধানীতে হাতিরঝিল বিনোদনের জন্য মনোরম এক বিনোদন কেন্দ্র হিসেবে বেশ সুনাম অর্জন করেছে। হাতিরঝিল পরিবেশ ও নান্দনিকতায় খুব সহজেই নগরবাসীর মনে জায়গা করে নিয়েছে। হাতিরঝিলে রয়েছে দৃষ্টিনন্দন সেতু, চমৎকার কিছু সিঁড়ি এবং নজরকাড়া ফোয়ারা। এখানে ঝিলের জলে পালতোলা নৌকায় করে নৌবিহার করারও ব্যবস্থা রয়েছে। এছাড়াও হাতিরঝিলকে ঘিরে বিভিন্ন উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যার মধ্যে রয়েছে সাংস্কৃতিক কেন্দ্র, শিশু পার্ক, বিশ্বমানের থিয়েটার ও শরীরচর্চা কেন্দ্র।
ইট পাথরের এই ব্যস্ত শহরে ক্লান্তিকর নাগরিক জীবনে ক্লান্তি দূর করতে হাতিরঝিল অতুলনীয়। দিনে কিংবা রাতে যে কেউই ঘুরে আসতে পারেন হাতিরঝিলে। ঝিলের চারিদিকে মনোরম ওয়াকওয়ে রয়েছে। ওভারপাস সহ ঝিলের দুই পাশে পূর্ব পশ্চিমে সড়ক নির্মাণ করা হয়েছে। লেকের এপার থেকে ওপার যাওয়ার জন্য দৃষ্টিনন্দন সেতুও রয়েছে, সাথে নজরকাড়া বাহারি ফোয়ারা। রাতে যা কিনা হাতিঝিলকে এক মায়াবী রূপ দিয়ে থাকে, নানা রকম আলোকসজ্জার সঙ্গে নিজেকে রাঙিয়ে তোলে অপরূপ সাজে। হাতিরঝিল ঘুরে দেখার জন্য রয়েছে বাস সার্ভিস। হাতিরঝিলের চারপাশে 10টি স্টপেজ থেকে যাত্রী তুলবে এবং নামিয়ে দেবে। টিকিট পাওয়া যাবে রামপুরা, মধুবাগ, এফডিসি মোড়, বউবাজার, শুটিং ক্লাব ও মেরুরবাড্ডার 6টি কাউন্টারে। এক কাউন্টার থেকে আরেক কাউন্টারে সর্বনিম্ন ভাড়া 10 টাকা। রামপুরা থেকে কারওয়ান বাজারে গেলে 15 টাকা লাগবে, আর বাসে করে পুরো হাতিরঝিল ঘুরতে দিতে হবে 30 টাকা। জ্যামের শহর ঢাকায়, এই কথা রাজধানীর সবাই জানে। নানা চেষ্টা করেও এই সমস্যা থেকে মুক্তি মিলছে না নগরবাসী। ঘন্টার পর ঘন্টা রাস্তায় বসে কাটানো নগরবাসীর নিত্যদিনের রুটিনে পরিণত হয়েছে। কিন্তু আজ আর সেই জ্যাম নাই। চলমান করোনা মোকাবেলার লকডাউন যার প্রধান কারণ। যদিও হাতিরঝিলে তেমন জ্যাম থাকেও না, আর এই সুযোগটাই আসলে আমি কাজে লাগিয়ে নিলাম। আসলে বৃষ্টিবিলাসের মাঝে এক অদ্ভুত আনন্দ রয়েছে, যা বলে বোঝানো যায় না। যদিও হাতিরঝিলে রিক্সা চলাচলে নিষেধ রয়েছে, কিন্তু বৃষ্টিবিলাসী মন একটু অন্যায় করে ফেললো, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা, এইভাবে আমরা আমাদের আজকের হাতিরঝিল ভ্রমণ একদমই দ্বার প্রান্তে চেষ্টা করেছি ঘোরাঘুরির সাথে সাথে কিছু তথ্য দেওয়ার। তথ্যগুলি বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করা, তাই কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সাথে থাকুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর লাইক দিতে একদমই ভুলবেন না, কারণ আপনাদের অনুপ্রেরণা আমাকে উৎসাহ দান করে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।